আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু নাবিলাস ব্লগ। আমার সাথে আছে আমার ছোট বেবি আবরার। হাই দিয়ে দাও। হাই। আচ্ছা, সো আজকে আমরা বানাবো হচ্ছে বিফ চাপ। ঠিক আছে, সো বিফ চাপ চাপ জিনিসটা অনেকেরই কম বেশ পছন্দ, আমার অনেক পছন্দ। ঠিক আছে, রাস্তাঘাটের চাপ বেশি পছন্দ আমার। সো যাই হোক, সো ওইটাকে মাথায় রেখে আজকে আমি চাপটা বানাবো। সো চাপ বানানোর জন্য আমাদের যা যা লাগবে চলুন দেখে নেই। এখানে আমি বিফ চাপ বানাবো, যেহেতু এখানে আমি গরুর মাংসের এই পিসগুলো আমি এরকমভাবে এই যে পাতলা করে একদম থেতলায় নিছি। আমি এটা পাতা পুতাই করেছি। আপনারা চাইলে আপনাদের যদি হ্যামার থাকে হ্যামার দিয়েও করতে পারেন। আমি কিভাবে পাতা পুতাই করেছি সেটা আমি ভিডিওতে দেখাই দিব। আর আমাদের লাগবে হচ্ছে লবণ, লাগবে আদা বাটা, লাগবে হচ্ছে গোলমরিচ, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটা হচ্ছে মরিচের গুঁড়া, এটা হচ্ছে জিরা, আর এখানে হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়াটা অপশনাল, আপনারা এখানে বেসন ইউজ করতে পারেন, চালের গুঁড়ো ইউজ করতে পারেন। ঠিক আছে, এটা হচ্ছে গরম মশলা গুঁড়া, আর এটা হচ্ছে কাবাব মশলা। গরম মশলাটাও অপশনাল, যদি গরম মশলা না থাকে তাহলে শুধু কাবাব মশলা দিলেই হবে। আর হচ্ছে এখানে পেঁপে বাটা, এটা আমি খোসা ছেড়ে তারপর পেঁপে বাটা করে নিছি। ঠিক আছে, সো এখন আমরা পুরোটা মিক্স করে নিব। চাপের জন্য ফার্স্ট অফ অল মাংসটা কিন্তু অবশ্যই একদম পাতলা নরম হতে হবে। তার জন্য আমার বাসায় যেহেতু হ্যামার নেই, আমি পাতা পুঁতে এরকম করে ফেলছি। সো দেখেন একদম নরম হয়ে গেছে। আপনাদের বাসায় হ্যামার না থাকলে আপনারা পাতা পুঁতায় করে ফেলতে পারেন। আমরা এখন একটা একটা মশলা করে সবগুলো মাংসের উপর দিয়ে দিব। ফার্স্ট অফ অল আমি লবণ দিয়ে দিচ্ছি, এরপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপর আমি দিয়ে দিব জিরার গুঁড়া, এরপর দিয়ে দিব মরিচ গুঁড়া, এরপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দিব গোলমরিচ, পেঁপে বাটা দিয়ে দিলাম এখন। এরপর দিব আমরা এই যে গরম মশলা গুঁড়া, এরপর আমরা দিব কাবাব মশলা, এরপর একদম লাস্টলি, আচ্ছা আগে আমরা এটা মিক্স করে নিই, তারপর আমরা এটাতে দিব হচ্ছে চালের গুঁড়া। এখন যে মশলাগুলো ছিল সেই মশলা দিয়ে আমি পুরাটা মেখে নিয়েছি। এই যে একদম ওয়েলভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মাখার পর আমি লাস্টলি এই যে এটার উপর চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়া আপনাদের বাসায় যদি না থাকে তাহলে আপনারা বেসন ইউজ করতে পারেন, বেসন না থাকলে চালের গুঁড়া ইউজ করতে পারেন। আমি যতগুলো মানে ভিডিও দেখছি বা এর আগে যে বানাইছিলাম, মানে এর আগে যে আমি বানিয়েছি সবগুলোতেই দেখা গেছে আমি বেসনই দিয়েছি, চালের গুঁড়া দিইনি। তো এইবার আমি চালের গুঁড়া ইউজ করতেছি। আচ্ছা, একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যেখানে যখন আপনারা চাপটা একবারে মেখে নেবেন, দেন লাস্টলি আপনারা এখানে একটা লেবু, এক টুকরা লেবু হচ্ছে এটার উপর একটু চিপে দিয়ে দিবেন। লেবুটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে চাপের যে জুসিনেসটা সেইটা মানে একদম ধরে রাখবে লেবুটা। ঠিক আছে, একটা জুসি ভাব থাকবে লেবুটা দেওয়ার জন্য। ওকে, তারপর আমরা এখন এটা মেখে দেন মেরিনেশন করে দিব। সো আমার এটা ফুল মেরিনেশন করা শেষ। এখন আমি এটা 6 ঘন্টার জন্য মেরিনেট করে রাখবো, কমপক্ষে 6 ঘন্টা, তার বেশি হলে আপনারা সারা রাত মেরিনেট করতে পারেন। যত মেরিনেশন হবে তত ভালো, ঠিক আছে, তত সফট হবে, তত খেতে মজা লাগবে। সো 6 ঘন্টা পর আমার চাপের এই যে কালারটা হয়েছে এরকম। ঠিক আছে, এই যে একদম অল মেরিনেশন হয়ে গেছে। জাস্ট আমি এখন আপনাদের জন্য এক পিস ভেজে দেন আপনাদেরকে দেখাবো যে এটার লুকটা কেমন হয়। আর এই যে দেখেন, এই যে মানে জাস্ট এটা এরকম একদম এত মানে ধরেই বোঝা যাচ্ছে যে অনেক জুসি। ঠিক আছে, আর আমি এখানে এই যে প্যানে তেল বসায় নিয়েছি। সো দেন আমরা এটা ভেজে নিব। আপনারা সরো এখান থেকে, সরো। তেলটা গরম হয়ে গেছে অলমোস্ট, আর আমি এখন এটা চুলাতে দিয়ে দিলাম। বিসমিল্লাহ। ঠিক আছে, এই যে দেখেন, জাস্ট আমি একটু হালকা পরিমাণে ডুবা তেলে মিডিয়াম আঁচে ভাজবো। এটা মিডিয়াম আঁচে ভেজে জাস্ট এই পার্টটা এখন 3 মিনিট রাখবো, 2 থেকে 3 মিনিট এটা কুক হবে। তারপর আমরা এটা উল্টিয়ে দিব, মিডিয়াম আঁচেই রাখতে হবে 3 মিনিট পর। দেন আমরা আবার উল্টিয়ে দিলে ওইটা আবার 3 মিনিট রাখবো। ঠিক আছে, আমাদের ফার্স্ট পার্টের 3 মিনিট শেষ হয়ে গিয়েছে। সো এখন আমি বিফটা উল্টিয়ে দিব। আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, মানে বোঝানো যাচ্ছে না, এত সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসছে। আর দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি, আর হচ্ছে জুসিনেসটাও কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে কতটা জুসি হয়েছে।
সো এটা অবশ্যই লো হিটে ভাজবেন আপনারা। আমি একদম লো হিটে দিয়েছি, মানে দেওয়ার আগ পর্যন্ত তেলটা ভালো মতো মিডিয়াম আঁচে রেখে গরম করেছি। তারপর বিফটা দেওয়ার পর আমি চুলার আঁচটা একদম কমায় দিছি। তো এতে করে কি হয়, আপনার ভিতরটা একদম সিদ্ধ হয়ে আসবে এবং উপরটাও ক্রিস্পি হবে, ঠিক আছে? সো অবশ্যই কোনো কিছু ভাজার সময় অবশ্যই আপনারা অল্প আঁচে ভাজবেন, তাহলে দেখবেন ভিতরটাও সুন্দর হয়েছে, উপরটাও ক্রিস্পি হয়েছে। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটা আপনাদের পছন্দ লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো এইটা যখন আমি ফুল ডেকোরেশন করে নিব তখন আপনাদেরকে আমি দেখাবো, আর আমি এটার সাথে লুচি খাবো। সো ফাইনাল লুকটা একদম ডেকোরেশনের পর আপনাদেরকে দেখাই। আই হোপ ভালো হবে ইনশাআল্লাহ। সো দিস ইজ দ্য ফাইনাল লুক অফ বিফ চাপ। এটা হচ্ছে বিফ চাপের ফাইনাল লুক। আমি এগুলোর ছবি অবশ্যই আমার পেজে পোস্ট করে দিব। যারা আপনারা আমার ব্লগিং পেজে নেই অবশ্যই পেজে লাইক দিবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? আর এটা একটা সালাদ, এই সালাদে শুধু জাস্ট শসা, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে টমেটো সস দিয়ে এটা বানিয়েছি। আর হচ্ছে এগুলো হচ্ছে লুচি, ঠিক আছে? লুচির রেসিপি আমি একদিন ইনশাআল্লাহ ইউটিউবে দিয়ে দিব, আমার চ্যানেলে আপলোড করে দিব। সো এখন আমি যে বিফ চাপটা বানিয়েছি সেটা আমরা এখন টেস্ট করব, ঠিক আছে? আজকে আমাকে মানে ভিডিও করে দেওয়ার মতো এখন আপাতত কেউ নেই, সো তার জন্য আমি ফ্রন্ট ক্যামেরা আমি নিজের হাতেই ভিডিওটা করতেছি, আর প্লাস আমি আপনাদেরকে যে বিফ চাপটা আমি বানিয়েছি সেটা দেখাবো, ঠিক আছে? এটার সে যেই জুসিনেসটা সেটা আমি দেখাই কতটুকু জুসি হয়েছে। তো এখন এইটা আমি আর আমার ছেলে আব্রু বাবা খাবে। খাবা তুমি? তোমার কি পছন্দ বিফ চাপ? খাবা? খাবো এবার, খাবা এবার, কি করবো এবার? খাবা? ওকে, সো এই যে বিফ চাপটা হচ্ছে এটা, আমি জাস্ট বিফ চাপের আপনাদেরকে জুসিনেসটা দেখাই। একদম সফট, একদম। আই ডোন্ট নো ফোকাস হচ্ছে কি না। কেমন? আচ্ছা খাও তো নেই, ভালো মতো খায় বলো। মজা হইছে? তুমি সবাইকে বলে দাও সাবস্ক্রাইব করে দিও, সুন্দর করে বলো, জোরে বলো, সাবস্ক্রাইব করে দিও। ওকে, সো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক বাটনে লাইক দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।